হ্যালো এভরিওয়ান, দিস ইজ শিহাব ফ্রম টেক মাস্টারমাইন্ড। ওয়েলকাম আওয়ার ইউটিউব চ্যানেল। আজকে আমি রিভিউ করব একটা কিবোর্ড। আপনারা অনেকেই আছেন যারা মোটামুটি মিডিয়াম বাজেটের মধ্যে অনেক ভালো একটা কিবোর্ড কিনতে চান, তো বেসিক্যালি তাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসা। আর এখানে একটা বিষয় খেয়াল করেন যে এখানে অলরেডি গেম কিবোর্ড, অর্থাৎ আপনারা মোটামুটি যারা গেম খেলেন, অর্থাৎ খুব বেশি হাই কোয়ালিটির গেম না, মিডিয়াম কোয়ালিটির যে গেমগুলো আপনারা খেলে থাকেন সচরাচর, সেই গেমগুলো খেলার জন্য এটা এক কথায় বলতে গেলে পারফেক্ট একটা কিবোর্ড। তো আসুন কিবোর্ডের প্যাকেটটা খোলা যাক। এইটা হচ্ছে আমাদের কিবোর্ড। আর কিবোর্ডের সাথে আপনার তেমন কিছু থাকে না, তো এটা হচ্ছে প্যাকেটটা আপাতত আমরা পাশে রাখি। আর এরপরে এটা হচ্ছে আমাদের অরিজিনাল কিবোর্ড। তো কিবোর্ডটা একটু খোলা দেখা যাক। তো এক কথায় বলতে গেলে কিবোর্ডের যে আউটলুকটা, এটা খুব বেশি একটা খারাপ না, আবার খুব বেশি একটা ভালো না। তবে এই সাইডের এই যে একটা দেওয়া রাখছে এক্সট্রা প্লাস্টিক, তো আমি মনে করি যে এই এক্সট্রা প্লাস্টিক দেওয়ার কোনো রিজন নাই। মানে এটা জানি না কোম্পানি কেন দিছে, কিন্তু এটা না দিলে মনে হয় আরো বেশি ভালো লাগতো। কারণ অনেকে আছে যে কিবোর্ড রাখার জায়গাটা, সেই জায়গা স্বল্পতা, তো এই জিনিসটা না দিলে সবথেকে বেটার হতো। আর ওভারঅল সবকিছু বলতে গেলে এর যে কেবলটা, অর্থাৎ কেবলের যে তারটা, এই তারটা মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা তার। আর এখানে দেখেন কিবোর্ডের কোম্পানির নাম লেখাই আছে, প্লাটিনাম কিবোর্ড। আর কিবোর্ডের কিগুলোর কথা যদি আমি বলি, তাহলে বলতে হবে যে কিগুলা মোটামুটি স্মুথ, মানে যারা বেসিক্যালি টাইপিং তাদের জন্য মোটামুটি পারফেক্ট কিবোর্ডটা। তো আপনাদেরকে এখন একটু কিবোর্ডের যে মেন ইন্টারফেসের দিকে খেয়াল করা যাক। তো এইখানে দেখেন যে এইটা হচ্ছে স্ক্রল লক বাটনের ইন্ডিকেটর বাতি, আর আপনার এইটা হচ্ছে আপনার ক্যাপস লক, আর এইটা হচ্ছে আপনার উইন্ডোজ কি লকের ইন্ডিকেটর বাতি। তো এই কিবোর্ডের যে কালারটা, সেই কালার অনুযায়ী হয়তো এখানে তেমন একটা খেয়াল করা যাইতেছে না, বাট ওভারঅল সবকিছু মোটামুটি ভালো কিবোর্ডটা। তো গাইস, কিবোর্ডের বাটনগুলোর কোয়ালিটির কথা যদি বলি, তাহলে বলতে হবে যে এটা খুব বেশি ফ্লেক্সিবলও না, আবার খুব বেশি হার্ডিও না। মানে মোটামুটি এই টাইপের বাজেটের মধ্যে এটা এক কথায় বেস্ট একটা কিবোর্ড। আর ওভারঅল সব কিছু মেলায় কিবোর্ডটা আমার কাছে খুব ভালো লাগছে। আর কিবোর্ডের প্রাইসের কথা যদি বলি, তাহলে বলতে হবে যে এইখানে প্যাকেটের গায়ে লেখা আছে হচ্ছে 350 টাকা, কিন্তু আমি এই কিবোর্ডটা বেসিক্যালি কিনছি হচ্ছে 320 টাকা দিয়ে। তবে আমার মনে হয়েছে যে কিবোর্ডের দামটা 250 টাকা হলে পারফেক্ট। হয়তো বা দোকান থেকে আমার কাছে একটু বেশি রাখছে আমার মনে হয়েছে, কারণ ওই এরিয়ার মধ্যে একটা দোকানই আছে, তো সেই ক্ষেত্রে আমার কাছে দামটা একটু বেশি রাখছে, 320 টাকা। তো আপনারা একটু কয়েকটা দোকান ঘুরে কিনবেন, তাহলে হয়তো বা 250 টাকা কিবোর্ডটা পেয়ে যাবে। তো মোটামুটি এই কম দামের মধ্যে এই কিবোর্ডটাই হচ্ছে বেস্ট। তো যারা টাইপিংয়ের জন্য কিনতে চান তারাও কিনতে পারেন, আবার যারা মোটামুটি গেম খেলতে চান, তো গেম খেলার জন্য তো বেসিক্যালি এই 4টা বাটন ইউজ হয়। তো সেই ক্ষেত্রে আমি বলি যে এটা ওভারঅল পারফেক্ট, মানে বেশ ভালোই ফ্লেক্সিবল আপনাদের গেমের ক্ষেত্রে। তো গাইস, এই ছিল আজকের রিভিউ অ্যান্ড আনবক্সিং। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন, এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটা অন করে রাখবেন। সি ইউ ইন নেক্সট ওয়ান। বাই বাই।